नैबे मालिपिटा ओनसोलाव जोंहा गुरुंफ्रा बिथांमोनहा लामा सरि तामां मोनसे हारिसा दङ, बे हारिसाया दिनैहाय बौद्ध धोरोमनि बोसोरथामारि मोनसे हाबाफारि बिथांमोनहा लादों, कनफारेन्स मोनसे लादों। दा फैनानै आं जोबोद मोजां मोन्दों जे नैबे ओनसोलनि जेंना जेंगोनाखौ मोन्थिनो मोन्दों, बे ओनसोलनि बिथांमोननि तामांफोरनि बिथांमोननि रांआरि बेबस्था सरकारि माखासे सुजुग सुबिदाफ्रा माबायदि जादों जायाखै बे खोथाखौ मोन्थिनो आं जोबोद मोजां मोन्दों। आरोबाव जिहेतु बुद्ध धोरोमनि खोथा सान्थिनि खोथा बुंदों, दिनै जों सान्थिनि बाथ्रा बुङो, बे जेखौ मोनसे इजिम बे इजिमफ्रा मिलायनायखाय आं जोबोद गोजोननाय मोन्दों। सार, नोंथांनि 31 नं समस्तियाव सिखाव आरो डाकाति हाबनाय जाथाय जागासिनो दं, नाथाय पुलिस बिफाना दासिमबो बिनि सं दाननानै मोननाय जायाखै, बिनि सायाव सारा मा बुंगोन? सिखाव डाकाटा 31 नं सिदलि समस्तियावल' जायो बे नङा। जों माखासे दिन सिगां नुदों जे गुवाहाटीयाव टाउन गेजेरावनो नोङो हेलमेट गाननानै बाइक सालायबोनानै गोदोनानि माला सिनानै लांनाय गोबां खौरांखौ जों मोन्दों, आरो बिदि आफार आसामावबो जायो, बहाबा बहाबाबो जायो। जोंना नैबे चिराङाव बेबायदि जाथाया थांनाय 2000 मायथाइनि बिटिआर सुक्तिनि उनाव बे जिनिसा जायाखैमोनखाय जों एसे बोरैबा मोनफ्लांनो हागौ, बोरैबानि बे बुंनानै जोङो बे जेंनानिफ्राय जायखारनानै थानाय बाथ्रा नङा। सान्थियाव सोरबाया असान्थि खालामनो नाजाबाय थादों, बिनि थाखाय पुलिस बिफाना बा बिफानारिया बिनिखौ हमनो थाखाय नाजागासिनो दं, नाथाय इभिडेन्स गैया, बिथांमोननि सेहेराखौ सिनायनो हायाखै, बाइक नाम्बार गैया, जायनि थाखाय बिथांमोनखौ दासिमाव खालामनो हायाखै, नाथाय पुलिसा बिफानारिया बेखौ नाजागासिनो दं। जोबोद आं सान्दों, मिजिं खालामदों, जोबोद थाबैनो बै बिथांमोनखौ हमनानै साजा होनो हागोन। आरो जों बयबो पुलिसखौल' सोनानै थाबा जाया, रायजो राजाफ्राबो बहाबा बिनि माबा मोनसे सुराग मोनोबा, सुलुं मोनोबा बेखौ फोरमायनानै होनांगौ, नङाबा पुलिस बिफानाल' बोरैहाय खालामगोन, बा बिफानारियाल' बोरै खालामगोन, बा सरकाराल' बोरै खालामगोन, बेयाव पाब्लिकनि इनभल्भमेन्ट निश्चय नांगोन। आं सानो पाब्लिका इनभल्भमेन्ट जायोबा रावबो बेबायदि गोहो मोननाय नङा जे गाज्रि खामानि मावनो। आजि आमार बिटिआरर चिरां जिल्लार एकेबारे उत्तर पारत जि आमार निसिमा समष्टि इयार एकेबारे भुटान बर्डारत बागमारा जि मालिपिटा बुलि कय तात आमार अल आसाम बुद्ध संघर एटा केन्द्रीय अधिवेशनटो সম্পন্ন হয়ে আছে। আজি তিনিদিন, আজি অন্তিম দিন 17, 18, 19 তারিখে তেখেতকলে ইয়াত প্রোগ্রামটা আয়োজন করেছে। ইয়াত বিটিআরটো শান্তি হয়েছে, বিটিআর উন্নতি হয়েছে, বিটিআরত গোর্খাসকল সুরক্ষিত আছে, তো বিটিআরত একটা ভাল মেসেজ দিবার কারণে তেখেতে আসাম লেভেলের একটা প্রোগ্রামটা ইয়াত আয়োজন করেছে। তারপরে মই এই বৌদ্ধ মহাসংঘর সম্পূর্ণ মানে সদস্য অধ্যক্ষ বা নেতৃত্ব সকলক মই ধন্যবাদ দিছো। আর তেখেতকলে যা তিনদিন ধরে নিশ্চয় ইয়াত ভাল পরিবেশ এটা পাইছে, আর অল্প কষ্ট যদি হয়েছে এই কষ্ট তো আপনাদের বিশেষ করে ক্ষমা বিচারিছি তেখেতকলক। আর ভবিষ্যৎ এনেকই আমার এরিয়াত সকল জাতি জনগোষ্ঠী আহি আমার বিটিআরটো মানে এটা মানে এটা শান্তিময় বিটিআর হয়েছে বলে এটা মানে এক্সাম্পল হিসাবে আগবাই দিবলে মানে আহ্বান জানাই। গোর্খা সমাজৰ আপোনালোকৰ গোর্খাৰ মাজতে বিভিন্ন দল সংগঠনো আছে, আমাৰ আমি এনেকুৱা কথাটো শুনি পাইছে যে বাকী দল সংগঠন এনেকুৱা কথা পাই আছে ছেত্ৰীয়ে মানে ইউপিপিৰ লগত থাকি পেলাই মানে গোর্খা জাতিৰ কাৰণে একো কাম কৰা নাই বুলি কৈ আছে। নাই, এইটোতো দেখি আছে গোর্খা জাতিৰ কাৰণে মাধৱ ছেত্ৰী কাম কৰা নাই কোনোবা জাতীয় চৰণে কোনোবা এজন মানুহে মানে মিডিয়াত আহি বকিলে নহ'ব। মাধৱ ছেত্ৰীয়ে গোর্খাত আহি এই 2 বছৰত মাধৱ ছেত্ৰীয়ে 17 বছৰ গোর্খাত মানে সরকার থাকে কাম করা নাই, মাধব ছেত্রী মাত্র 2 বছর আছে। এই 17 বছরে গোর্খা সকলের যা বিপিএফত কাম করা যা নেতা সকল আছিল এই নেতা সকলে এই কথা কয়ে আছে, কিন্তু মাধব ছেত্রী 2 বছর গোর্খা সকলের কি কাম করেছে আর 17 বছর বিপিএফর থাকি কাম করা গোর্খা সকলে কি কাম করেছে যদি মোর এটা টেবুলত আই যদি ডিবেট করে মই হাজু আছো, মই 2 ঘণ্টা, 3 ঘণ্টা, 4 ঘণ্টা তেখেত সকলের ডিবেট করবলে হাজু আছো। মাধব ছেত্রীয়ে 2 বছরতে বিটিসি একর্ডত মাধব ছেত্রী সরু একটা নেতা আছিল, সরু একটা সামাজিক কর্মী আছিল, কিন্তু বিটিআর রেকর্ড যে হয়েছে এই বিটিআর রেকর্ডত মাধব ছেত্রীয়ে বিটিআরের ভিতর চিরাং জেলার গোর্খা সকলের যে একটা পরিচয় যে বিটিআরত একটা গোর্খা আছে এই এই অস্তিত্ব বনাবার কারণে আজ চিরাং জেলার আজ 10 কোটির একটা মানে ভবন গোর্খা ভবন প্লাস কালচার রিসার্চ সেন্টার বনাবলে অক্ষম হয়েছে। বিটিআরত থাকার গোর্খা সকলের যে নমেন কালচার নেপালী নামটো লৈ যে একটা অসুবিধা হয়েছিল এই নেপালী নামটো গোসাই গোর্খা নামটো রাখিবার কারণে বিটিআর সরকারক কনভিন্স করে অসম সরকারক কনভিন্স করে এইটো মানে এমেন্ডমেন্ট করবলে মাধব ছেত্রী অক্ষম হয়েছে। আর তেনেকে বহুত কথাবিলাক আছে যেটা মাধব ছেত্রীয়ে করে আছে। আজির দিনত
50 লাখ টাকা যে মানে এটা এম সি এল এ ডি এটা এলোকেশন পাও এই এম সি এল এ ডি এলোকেশন মাধব চৌধুরী বিটিআর থাকা পাঁচমিলপর হনকোচ লেগে থাকা গোর্খা গাঁওবিল বিয়পাই আছে নিশ্চয় আর 3 বছর বহুত গোর্খা গাঁও ইয়ার পরা এই উন্নয়নের পরা বা এই ডেভেলপমেন্ট ফান্ডের পরা এটা সর হলে একটা ঘর নির্মাণ করবে বা সর হলে একটা কিনা একটা অনুষ্ঠান বনাবলে তেখেতকলে সুবিধা পাব এনেকে বহুত বিষয়টি লো মাধব চৌধুরী কাম করেছে। মাধব চৌধুরী বর্তমান গোর্খাসকলের লগতে বিটিআর থাকা 23টা জাতি জনগোষ্ঠী আর 35 লাখ মানুষক বিটিআর কেনেকে লো আগবাড়ি পারে বিটিআর কেনেকে শান্তি বনাব পারে বিটিআর কেনেকে প্রগতির বিটিআর আমি বনাব পারো বিটিআর কেনেকে সমন্বয়ের বিটিআর বনাব পারো উন্নয়নের বিটিআর বনাব আর ভারতবর্ষের ভিতর বিটিআর কেনেকে আগে লই যাব পারো এইটা চিন্তাধারায় মাধব চৌধুরী কাম করে আছে। মাধব চৌধুরী আহ্বান জানাইছো মাধব চৌধুরী আহ্বান জানাইছে যে গোর্খাসকলের লগতে সকল জাতি জনগোষ্ঠীক আমি একেলগে আগবাড়ি লাগবে এটি হল আমার ইউপিপিএল দলের পরিকল্পনা। ইউপিপিএল দলের এজন জেনারেল সেক্রেটারি হিসাবে মানে আহ্বান জানাইছো বোর্ডর লগতে ইয়াত বসবাস করা সকল জাতি জনগোষ্ঠী যি ব্রিটিশ একর 2003-10 ফেব্রুয়ারি আর আগত বহা সকল জাতি জনগোষ্ঠী সকল অধিকারটা সাব্যস্ত করবলে পাব এটা প্রায় নিশ্চিত। ইয়াত আমার মাজত কোনো ভুল বুঝাবুঝি হব না লাগে আগন্তুক দিনত তেনেকে কোনো যদি কতবা কিবা অসুবিধা হয়েছে তেনে টেবুলত আহি আলোচনা করে এই সমস্যাটা সমাধান করবলে মানে আহ্বান জানাইছো। বিশেষকৈ আমার জাতীয় সংগঠন অখিল অসম গোর্খা ছাত্র সংঘক বদনাম করবলৈ এইটো মই ভাবো বিপিএফর কোনো দুষ্ট চক্রকারিয়ে এইটো লগাইছে মই সিধা আজি কই দিও মই ইমান দিলে কোৱা নাছিল মোর এটা মানে কাউন্টডাউনত আইছে মোর এটা ব্যুরো আছে এই ব্যুরোয় মোক জানাইছে এইটো বিপিএফর অমুক অমুক নেতা এইটো কইছে লগাইছে অমুক অমুক নেতার মানে প্রস্থানত এই কামটো হয়েছে বলে কইছে। আমার কিন্তু গোর্খাসকলের একমাত্র যে ইউনাইটেডলি কাম করা বহু দিনের পরাই গোর্খাসকলের উন্নয়নের কারণে বিচারি কাম করা জাতীয় সংগঠন অখিল অসম গোর্খা ছাত্র সংঘর এটা বদনাম করবলে আর মাধব ছেত্রীর অখিল অসম গোর্খা ছাত্র সংগঠনের ক্লেশ লগাবলে আর বর্তমান বিটিআর সরকারের অখিল অসম গোর্খা ছাত্র সংঘর এটা ক্লেশ লগাবলে এই বিপিএফর একটা দুষ্ট চক্রায় কাম করে আছে এই দুষ্ট চক্র এইটো কাম করেছে আর বেলে কোনো নহয়। মই এইবিলাক কথা কোনবা কলা পতাকা কোনবা কি লগাওয়াত মই একো মানে কান দিয়া নাই। অসমৰ মুখ্যমন্ত্রী আমার ভারতের জনপ্রিয় তথা বিশ্বের জনপ্রিয় নেতা তেখেত আমার প্রধানমন্ত্রী ডাঙরিয়ার লয়ও কলা পতাকা লগাওয়া হয় যদি মোর নিচিনা সরু এজন নেতার ঘরত যদি কলা পতাকা লগাওয়া হয় তাতে ডাঙর কথা নহয়। এইবিলাক দি এইবিলাক কথা বা এইবিলাক ঘটনা দিয়ে মাধব চৌধুরীক একো মানে প্রভাব পেলাব নয়। মাধব চৌধুরী সদায় মানে জাতীয় জিম্মেবারী লই আর বিটিআর থাকা বিশেষকৈ বড় সংগ্রামের লগত বড় বিদ্রোহীখনের লগত দীঘলীয়া বড়োল্যান্ড আন্দোলনত একেলগে কাম করে আইছো গতি ইয়াত থাকা সকল জাতি জনগোষ্ঠীক একেলগে আগুয়াই লই বড়োসকল লগত এটা ভাল সম্পর্ক বনাই আগন্তুক দিন ইয়াত বিটিআরত কোনো কনফ্লিক্ট নকরাকৈ এটা ভাল বিটিআর বনাবলৈ মাধব চৌধুরী নিশ্চয় সরকার লগত আমার আর বিশেষকৈ আমার ভিজনারি লিডার আমার দলের সভাপতি তথা বিটিআর হচ্ছে প্রমোদ বড়ো ডাঙরিয়ার লগত থাকি একেলগে আমি কাম করে যাম আর সকল জাতি জনগোষ্ঠী একত্রিতভাবে প্রমোদ বড়ো লগত থাকি আগুয়াই আহক নিশ্চয় বিটিআরত সকলে শান্তি প্রগতি আর সকলে সমান অধিকার পাব বলে মই আজি আপনার মানে সরকারের হয়ে কব বিচারিছো। থ্যাংক ইউ। আজি পূর্বাঞ্চল তামং বৌদ্ধ সংঘ কেন্দ্রীয় সমিতির 17-18-19 তারিখের আমার 10ত্রিবার্ষিক সংযুক্ত মানে ইউনাইটেড অধিবেশন আমার বর্তমান চলি আছে। আজি আম হবার দিন আজি ওপেন সেশন বলে কোয়া হয় ওপেন সেশনত আজি বিভিন্ন আমি আমন্ত্রণ করে মাতি আর অতিথিবিলা আজি বর্তমান চলি আছে আহি আছে বর্তমান লোকে আমার 38 নম্বর সিদ্ধি সমষ্টির বিধায়ক জয়ন্ত বসুন্ধরা ডাঙ্গরিয়া আহি পাইছে লগতে আমার আমার বিটিআর এম সি এল এ মাধব চন্দ্র ছেত্রীজি আহি পাইছে তারপর আমার বর্তমান আমার জিডিসির অধ্যক্ষ প্রেম তামাং ডাঙ্গরিয়াও আহি আছে। তো এনেকৈ আমি নিমন্ত্রণ করে মাতি আনা বিভিন্ন যেনেকৈ ক্যাবিনেট মন্ত্রী আমার নন্দিতা গার্লিশ ডাঙ্গরিয়া অলপ পিছতে ইয়াতে আহিব বলে আমি গম পাই আছো তেনেকৈ ইয়াতে আমার বিভিন্ন অসমৰ বিভিন্ন মানে ডিষ্ট্ৰিক্টৰ পৰা বৰ্তমান ইয়াতে আমাৰ এই প্ৰগ্ৰামত পূৰ্বাঞ্চল তামং বৌদ্ধ সংঘৰ কেন্দ্ৰীয় সমিতিৰ যি অধিৱেশন আছে ইয়াতে আহি পাইছে। তো আমি এইটোৱেই আশা কৰিছো এই অধিৱেশনটো সম্পূৰ্ণৰূপে আমি এই মানে সমাপ্ত কৰিব পাৰে সম্পূৰ্ণৰূপে ভালকৈ সমাপ্ত কৰিব পাৰে এইটো আমি আয়োজক সমিতি হৈ পেলাই এইটো মানে কামনা কৰিছো। ইয়াতে চাওক এটা হৈছে প্ৰথমটো কথা হৈছে আমাৰ পূৰ্বাঞ্চল তামং বৌদ্ধ সংঘৰ কেন্দ্ৰীয় সমিতিৰ নতুন কমিটি গঠন কৰা হৈছে। তাৰ পিছতে আমাৰ বিভিন্ন ধৰণৰ আমাৰ কালচাৰেল বিষয়ৰ আলোচনা হৈছে
তারপর আমার তামাং জাতির বিভিন্ন নীতি নিয়মর বিষয় ইয়াতে বিভিন্ন ধরনের আলোচনা বিলোচনা হয়েছে। তার মাজে এটা চূড়ান্ত সিদ্ধান্ত লওয়া হয়েছে, কেটামান সিদ্ধান্ত লওয়া হয়েছে আগন্তুক দিনবর কি কি কাম করব লাগবে, এই নতুন সমিতিয়ে কি কি কাম করব লাগে সেইবিল কথা ইয়াতে আমার কেটামান কোয়া হয়েছে লওয়া হয়েছে, এই সিদ্ধান্তবিল কোয়া হয়েছে। তারপরে আমার পূর্বাঞ্চল তামাং বৌদ্ধ সংঘর যুক্ত কেন্দ্রীয় সমিতির নতুন সমিতি আমার সভাপতি হিসাবে আমার কুলু লামা মুক্তান সভাপতি হয়েছে, আর সম্পাদক হিসাবে আমার কার্বি আংলং আমার জীবন মুক্তান হিসাবে তখন মানে সভাপতি সম্পাদক দুজন লই পেলায় ইয়াতে এটা পূর্ণাঙ্গ কেন্দ্রীয় সমিতির মানে সমিতিটা গঠন করা হয়েছে।